যখনই আমি আমার পাখিদেরকে খাবার খেতে দিই তখনই অনেকগুলো চড়ুই পাখি চলে আসে পাখির খাবার খাওয়ার জন্য। এখন আমি ওদেরকে একটু খাবার খেতে দিয়েছিলাম, আর এই মুহূর্তে চড়ুই পাখিরা এসে এখানে অপেক্ষা করছে যে কখন আমি সরে যাব তখনই এসে ওরা খাবার খাওয়া শুরু করবে এটার জন্য। আগেকার দিনে প্রায়ই এই চড়ুই পাখিরা আমাদের এখানকার একটা ছিদ্র আছে ওয়ালে, এই ছিদ্রর ভিতরে বাসা বানাতো, বাসা বানিয়ে এখানে বাবু হতো অনেক। তো আমরা এই ছিদ্রটা বন্ধ করে দেই, কারণ যেটা হয়েছিল বাবুগুলো একটু বড় হলে ওদের মা বাবারা বাবুদেরকে রেখে চলে যেত, তো বাবুরা হাঁটতে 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 ওই পাশে আমাদের ঘরের ওই পাশ দিয়ে পড়ে যেত, পড়ে যেয়ে আহত হয়ে যেত বা মারা যেত। এই কারণে আমরা এই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। চলে গেছে ওরা। আমি একটু সরে গিয়েছিলাম, ওরা আবার ফিরে আসছে। এখন ওরা মানে আমার পাখিদের খাবার খাওয়ার জন্য অপেক্ষায় আছে যে কখন আমি পুরোপুরি সরে যাব ওরা খেতে চলে আসবে।